এটা আমাদের ব্লেন্ডারের 19তম ভিডিও। আমরা আলোচনা করতেছিলাম অ্যাড মডিফায়ার থেকে অ্যারে মডিফায়ার টুল নিয়ে। তো অ্যারে মডিফায়ারে গত ভিডিওতে আমরা এই আইকনগুলো নিয়ে কথা বলেছি, ড্রপ ডাউনের অ্যাপ্লাই ডুপ্লিকেট নিয়ে কথা বলেছি, রিলেটিভ অফসেট, কনস্ট্যান্ট অফসেট নিয়ে কথা বলেছি। আজকের ভিডিওতে আমরা অবজেক্ট অফসেট নিয়ে আলোচনা করব। তো আপনারা জানেন যে কাউন্টে আমরা এখানে ধরুন দিলাম 6, তাহলে আমাদের 6টা অবজেক্ট হয়ে গেল। এগুলোর মধ্যে গ্যাপ দেওয়ার জন্য আমরা এখান থেকে রিলেটিভ অফসেট অটো দেওয়া থাকে, তো এখান থেকে আমরা বাড়াইলে এই গ্যাপগুলো আমরা করতে পারি। তো এখানে কনস্ট্যান্ট অফসেট আমরা জানি, অবজেক্ট অফসেট আসলে কিভাবে কাজ করে। অফসেট হচ্ছে আমরা যে গ্যাপগুলো দিচ্ছি বা একটা থেকে একটা যে ডিসটেন্স, এগুলো এক একটা অফসেট। তো একটা অবজেক্টের বেসিসে আমরা যদি এই গ্যাপগুলো করতে চাই বা অবজেক্ট অফসেটের আরো কিছু অ্যাডভান্টেজ আছে, সেগুলো আমরা আলোচনা করব। তো প্রথমে আমরা আলোচনা করব যে আমরা এই মুভগুলো বা গ্যাপগুলো কিভাবে দিতে পারি। তো এর জন্য আমরা এখান থেকে রিলেটিভ অফসেটটা অফ করে দিতেছি। আমাদের এখানে কাউন্ট এখনো 6 আছে, কিন্তু এখানে কোনো অফসেট নেওয়া নাই দেখে একটাতেই দেখাচ্ছে। তো আমরা অবজেক্ট অফসেট নেওয়ার জন্য আমাদেরকে আরেকটা অবজেক্ট নিয়ে আসতে হবে, যেটার বেসিসে আমাদের অফসেটগুলো কাজ করবে। তো এই জন্য আমরা কিবোর্ড থেকে শিফট ট্যাপ প্রেস করতেছি। এখান থেকে ধরুন একটা ইউবি স্প্যান নিয়ে নিলাম, যে কোনো কিছু নিলেই হয়। তো আমরা এটাকে একটু মুভ করে সরিয়ে আনার জন্য আমরা এখান থেকে মুভে প্রেস করতেছি, দেন এদিকে আমরা একটু সরিয়ে আনলাম। তো আমাদের এই কিউবের মধ্যে আমাদের অ্যারে মডিফায়ারটা অ্যাপ্লাই করা আছে। তো আমরা এখান থেকে অবজেক্ট অফসেটটা আমরা এখান থেকে অন করতেছি। অন করার পর দেখতে পারতেছেন যে কোনো কিছু চেঞ্জ আসে নাই, কারণ আমাদেরকে যেই অবজেক্টটা নিয়েছি সেটাকে আমরা চিনা দিই না। তো চিনা দেওয়ার জন্য আমরা এখান থেকে প্রপার্টিসটা অন করব। অন করার পর আমরা দুইভাবে চিনা দিতে পারি। আমাদের এখানে অবজেক্ট আপনারা দেখতে পারতেছেন, তারা জিজ্ঞেস করতেছে যে আমরা কোন অবজেক্টের বেসিসে কাজ করব। তো অবজেক্টটাকে আমাদেরকে চিনা দিতে হবে। আমরা এখানে একটা অবজেক্ট নিয়েছি, আমরা চাইলে আর অনেকগুলো অবজেক্ট নিতে পারি। তো আমাদের এই অবজেক্টটা চিনা দেওয়ার জন্য আমরা এখানে ক্লিক করতে পারি। ক্লিক করলে আপনারা দেখতে পারতেছেন যে ক্যামেরা লাইট স্পেয়ার, আমাদের এটা একটা স্পেয়ার। ক্যামেরা লাইটগুলো আমরা ডিলিট করে দিব। তো আমরা স্পেয়ারটাতে এখানে সিলেক্ট করে দিলেই এই স্পেয়ারের বেসিসে মানে আমাদের অবজেক্টের বেসিসে এখানে অবজেক্টগুলো নিয়ে নিল। তো এখান থেকে আমরা ক্যামেরা লাইট ডিলিট করে দেই। আমরা লাইটটা সিলেক্ট করি, শিফট প্রেস করে ক্যামেরাটা সিলেক্ট করি, দুটাই সিলেক্ট হয়েছে। কিবোর্ড থেকে ডিলিট প্রেস করে ডিলিট করে দিচ্ছি, এগুলো আপাতত আমাদের লাগতেছে না। তো এখানে আপনারা দেখতে পারতেছেন যে আমরা অবজেক্টটা চিনে দেওয়ার সাথে সাথে আমাদের কিন্তু স্পেয়ারটা দেখা যাইতেছে না। আমরা এখানে স্পেয়ারটা সিলেক্ট করে দিচ্ছি, কিন্তু স্পেয়ারের বেসিসে যে আমরা কাজ করব স্পেয়ারটাই দেখতে পারতেছি না। এই জন্য আমরা এখান থেকে স্পেয়ারটাই, যেখানে আমরা আউটলেট আছে এখানে আমরা সিলেক্ট করব স্পেয়ারটা, তাহলে আমরা দেখতে পারতেছি যেখানে আমাদের স্পেয়ারটা আছে। তো আমরা স্পেয়ারটা আসলে কিভাবে ব্যবহার করব, ধরুন আমরা এখান থেকে যদি মুভ করি, তাহলে এখান থেকে এখানে যে দূরত্বের অফসেটটা আছে এটা প্রত্যেকটার উপরে একইভাবে কাজ করতেছে। আবার এইটা টেনে এনে আমরা এগুলোকে কমাইতে পারতেছি, মানে এই স্পেয়ারটা দিয়ে আমরা আমাদের এই অবজেক্টগুলোকে মুভ করতে পারতেছি, কমাইতে বাড়াতে পারতেছি। এখন এই একই কাজ তো আমরা জানি যে আমাদের রিলেটিভ অফসেটও করা যায়, কনস্ট্যান্ট অফসেটও করা যায়। এই অবজেক্ট অফসেটের আসলে স্পেশাল জিনিসটা কি, তো সেটার জন্য আমরা কাজ করি, আমরা ট্রান্সফর্ম উইন্ডোটা নিয়ে আসি। এর জন্য আমরা কিবোর্ড থেকে এন প্রেস করবো, দেন ট্রান্সফর্ম উইন্ডোটা এখানে চলে আসছে। এই সেম একই উইন্ডোটা আমরা এখান থেকে যেই অবজেক্ট প্রপার্টিস আছে এখানে ক্লিক করলো, আমাদের সেই একই উইন্ডোটা চলে আসবে। তো আমরা যদি কখনো অন্য কোনো প্রপার্টিসে কাজ করি, কিন্তু আমাদের এন প্রেস করে আমরা এটা নিয়ে আসতে পারি। কিবোর্ড থেকে এন প্রেস করলে চলে যাবে, আবার এন প্রেস করলে এটা চলে আসবে। তো এগুলো আমরা গত ভিডিওতে আলোচনা করেছি, যারা প্রথম থেকে আমার টিউটোরিয়ালগুলো দেখে আসতেছেন তারা জানেন। এখানে আপনারা যদি অবজেক্ট অফসেট স্পেশালিটা দেখতে চান, তাহলে আমরা যদি দেখেন, আমরা যদি এক্স এর দিকে বাড়াই তাহলে দেখতে পারতেছেন যে কমতেছে, এক্স এর দিকে বাড়াইলে বাড়তেছে। এখানে স্কেলে দেখলে আপনারা মজা পাবেন। আমরা এখান থেকে এক্স এক্সিস এটাকে 0 করে দেই। স্কেলে দেখলে আপনারা পার্থক্যটা বুঝতে পারবেন। আমরা একটা কাজ করি, আমরা জেড এর দিকে এগুলা তুলে নিয়ে যাই, উপরে এগুলা জেড এর দিকে তুলে নিয়ে যাই। তো আপনারা দেখতে পারতেছেন যে এক্স এর দিকে এখান থেকে এই পর্যন্ত আসছে। তো এখানে তো একটা ভ্যালু কাজ হয়েছে, আপনারা এখানে কোনো ভ্যালু দেখতে পারতেছেন না। এক্স এও 0 আছে, রোটেশন তো করা না, তাও রোটেশন 0, ওকে ফাইন, স্কেল 1 করা, কিন্তু এক্স এর দিকে এখানে কোনো মান নাই কেন? কারণ আমাদের যে ভ্যালুটা সেটা হচ্ছে স্পেয়ারের মধ্যে। আমাদের এখানে কিন্তু এখন অবজেক্ট সিলেক্ট করা আছে। আমাদের যেটাকে আমরা অবজেক্ট অফসেটে নিছিলাম সেটা কিন্তু এখানে সিলেক্ট করা নাই। তো সেটা সিলেক্ট করার জন্য আমরা এখান থেকে স্পেয়ার সিলেক্ট করি, তাহলে দেখতে পারতেছেন যে এই যে এখানে এক্স এক্সিসে একটা ভ্যালু আসছে। এই ভ্যালুটাই মূলত এই গ্যাপগুলার ভ্যালুটা এখানে আছে। আমরা যদি এটাকে একটু বাড়াই তাহলে বাড়তেছে, যে কমতেছে। তার মানে এখানে আমাদের অবজেক্ট একটা, সেটার জন্য কোনো ভ্যালু নাই। আমাদের এই গ্যাপগুলা আসলে স্পেয়ারের বেসিসে হয়েছে, এই জন্য স্পেয়ারের বেসিসে এখানে মানটা আছে। তো আমরা যদি এটাকে জেডের দিকে নিয়ে যেতে চাই, তাহলে আমরা এখানে এটা ক্লিক করব। আমরা এটাকে কপি করতে পারি অথবা জেড থেকে এখানে দিলেও হবে। তো আমরা এটাকে 0 করে দিচ্ছি, কিবোর্ড থেকে 0 করে দিলাম। জেডের দিকে যদি আমরা উপরের দিকে নিতে চাই, তাহলে এখানে ভ্যালুটা কন্ট্রোল ভি করে দিতে পারি, অথবা আমরা এখান থেকে চাইলেও কমাইতে বাড়াইতে পারি। এখন আমাদের এখানে ধরুন যে আসলে অবজেক্ট অফসেটটা কিভাবে কাজ করতেছে, আমরা যদি এখানে স্কেল করি তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। আমরা এখানে স্কেলে এক্স এক্সিসে একটু যদি বাড়াই, তাহলে আপনারা দেখতে পারতেছেন যে নেটওয়ার্ক টাইপ কিছু একটা হয়েছে। আমরা শিফট আর মাউসের স্ক্রল কিটা প্রেস করে ধরে নিচের দিকে নিয়ে আসতেছি। আপনারা খেয়াল করলে দেখবেন যে আমাদের অবজেক্ট, নিচের অবজেক্ট একবারে ছোট, তার থেকে একটু বড়, তার থেকে একটু বড়, তার থেকে একটু বড়, তার থেকে একটু বড়, তার থেকে একটু বড়। এই স্পেয়ারটাকে রেফারেন্স ধরে এগুলো এভাবে বড় হয়ে আসছে। তো এই জন্য এখানে অবজেক্ট অফসেটটা এখানে কাজ করতেছে রেফারেন্স হিসেবে। এটা রেফারেন্স
টলারেন্সে বাকিগুলো কাজ করতেছে। একইভাবে আমরা যদি এখানে ওয়াই অ্যাক্সিসও করতে চাই, আমরা যদি ওয়াই এর দিকে বাড়াই তাহলে দেখতে পারতেছি যে বড় হইতেছে একবারে নিচ থেকে উপরের দিকে একই সমানে বলতে মানে নিচেরটা যেটা তার থেকে একটু বড় তার থেকে একটু বড় এভাবে করে বড় হইছে। তো আমরা এখানে এগুলাকে 1 করে দেই। আমরা যখন কোনো কিছু মুভ করি, ধরুন আমরা এখান থেকে একটা জিনিস মুভ করতেছি, মুভ হইতেছে, আমাদের স্পেয়ারটা সিলেক্ট আছে, আমরা কন্ট্রোল জেড করি। এখন আমরা যদি আমাদের এই অবজেক্টগুলোকে সিলেক্ট করে মুভ করতে চাই তাহলে দেখতে পারতেছেন যে এটা কিন্তু ফিক্সড একটা জায়গায় আছে, এটা মুভ হইতেছে না। তার মানে আমাদের এই অবজেক্টগুলো সিলেক্ট করে আমরা মুভ করতে পারতেছি না, মানে আমাদের ট্রান্সফর্মটা শুধু স্পেয়ারের ক্ষেত্রে ঠিকঠাকভাবে কাজ করতেছে। আমরা যদি এগুলোকে আলাদা আলাদা করতে চাই, মানে আমরা চাইলে অবজেক্টগুলো ধরেও কাজ করতে পারবো, মানে মুভ করতে পারবো, আবার আমাদের যে স্পেয়ার আছে সেটা দিয়েও আমরা কাজ করতে পারবো। দুইটাকে আমরা আলাদা আলাদা করে ফেলতে চাই, মানে সেপারেট করে ফেলতে চাই, তাহলে প্রথমে একটা কাজ করি, আমরা পুরোটাকে সিলেক্ট করি, দেন আমরা প্রথমে ডিলিট করে দেই, কিবোর্ড থেকে শিফট প্রেস করি, আমরা এখান থেকে একটা কিউব নিয়ে নেই, আমরা এটাকে সামনে নিয়ে আসার জন্য কিবোর্ড থেকে হোম প্রেস করলে একবারে সামনে চলে আসলো। তো আমরা এটাকে একটু মুভ করে ধরুন এখানে নিয়ে রাখলাম। ওকে, এবার আমরা একটা অফসেটের জন্য অবজেক্ট নিয়ে নেই, কিবোর্ড থেকে শিফটে আমরা পুনরায় আবার ইউবি স্পেয়ারে নিলাম, যে কোনো একটা নেওয়া যায়। তো এটা নেওয়ার পরে এখন ধরুন আমরা এটার মধ্যে আবার অ্যারো অ্যাপ্লাই করে দেই, অ্যারো অ্যাপ্লাই করে দিলাম, এখান থেকে আমরা রিলেটিভ অফসেটটা উঠা দেই, এখান থেকে অবজেক্ট অফসেট করে দেই। তো আমরা এখান থেকে এটাকে চিনা দেই স্পেয়ারটা, তো এখানে স্পেয়ারটা নিয়ে নিল, এখান থেকে আমরা ধরুন 5 করে দেই, বাইরে একটা ক্লিক করি, তো নিয়ে নিছে। দুইটা তো একই জিনিস হয়ে গেল। আসলে আমরা এখন আলাদা আলাদা করবো কিভাবে? আলাদা আলাদা করার জন্য আমরা এখান থেকে অবজেক্ট অফসেটটা উঠা দিতেছি, দুইটাই সিলেক্ট করতেছি, দেন কিবোর্ড থেকে কন্ট্রোল প্রেস করতেছি, এখানে আমরা অল ট্রান্সফর্ম একটা অপশন আছে, এখানে আমরা এটা অ্যাপ্লাই করে দিতেছি। এখন আমাদের এই দুইটা আলাদা আলাদা হয়ে গেছে। আমরা যদি এটাকে ক্লিক করি, দেন আমাদের অবজেক্ট অফসেটটা ওপেন করি, আপনারা কোনো চেঞ্জ দেখতে পারতেছেন না। এখন যদি ধরুন আমরা এখান থেকে এটা সিলেক্ট করি, আমাদের কিন্তু স্পেয়ারটা সিলেক্ট করা নাই, শুধু কিউবটা সিলেক্ট করা। এখন আমরা যদি এটাকে আমরা এখন মুভ করি তাহলে আপনারা দেখতে পারতেছেন যে আমাদের অবজেক্টগুলো বের হয়ে আসছে। আমাদের কিন্তু এখন শুধু এটা সিলেক্ট, আমরা কিন্তু স্পেয়ারটা সিলেক্ট করি নাই। এখন আমরা যদি শুধু স্পেয়ারটা সিলেক্ট করে যে অবজেক্টের বেসিসে আমরা কাজগুলো করতেছি সেটা সিলেক্ট করে আমরা যদি এখন মুভ করি তাহলে এই অবজেক্টটা দিয়েও আমরা কাজ করতে পারতেছি, একইভাবে আমাদের এই অবজেক্টগুলো সিলেক্ট করে আমরা কাজ করতে পারতেছি, মানে এই দুইটাকে আলাদাভাবে আমরা ট্রান্সফর্ম করে নিছি। এটার আরেকটা মজা হচ্ছে, আপনারা যদি দেখেন আমরা এখান থেকে এটাকে 0 করে দেই, 0 করে দেওয়ার পরে এখন ধরুন আমাদের এই অবজেক্টটাকে আমাদের স্পেয়ারের চারপাশে ঘুরাইতে চাইতেছি। তো এর জন্য আমরা প্রথমে আমাদের স্পেয়ারটা সিলেক্ট করব, সিলেক্ট করার পরে আমাদের এখানে যে রোটেশন আসে, রোটেশনের যে জেড অ্যাক্সিস আছে, জেড অ্যাক্সিসের সাপেক্ষে আমরা এটাকে আমরা ঘুরাইতে পারবো। তো ঘুরানোর পর আপনারা দেখতে পারতেছেন যে এখানে কয়টা 1 2 3 4 5টা, আমরা যদি এটাতে সিলেক্ট করি দেন আমরা এখানে 5টা আছে, আমরা ধরুন এখানে নিয়ে নিলাম 12টা, তাহলে দেখতে পারতেছেন যে 12টা ঠিকঠাক ভাবে নাই, এখানে কিছু আছে, এখানে আবার গ্যাপ, এখানে আছে, এখানে নাই, মানে ওরিয়েন্টেশনটা ঠিকঠাক ভাবে নাই। একই সমানভাবে ঠিকঠাক ভাবে যাওয়ার জন্য আমরা আমাদের স্পেয়ার সিলেক্ট করব, দেন এখানে আপনারা জেড অ্যাক্সিসের রোটেশনে দেখতে পারতেছেন যে 42.3 ডিগ্রি আছে, এটাকে আমরা জানি যে পুরো বৃত্তটা কত, পুরো বৃত্তটা হচ্ছে 360 ডিগ্রি, তাহলে আমরা 360 দিব। আর আমরা এখানে অবজেক্ট নিয়েছিলাম 12টা, তাহলে আমরা 12টা ভাগে সমান ভাগে ভাগ করে দিব, তাহলে ভাগ 12, বাইরে একটা ক্লিক করলে সমান ভাগে ভাগ করে দিল। তো এভাবে আমরা অবজেক্ট অফসেটের সাহায্যে খুব সহজে এগুলো করতে পারি। এখন মনে করেন যে কোনো কারণে আপনার এই চারপাশের সবগুলো অবজেক্ট লাগবে, মাঝখানের স্পেয়ারটার দরকার নাই, এটা তো আপনি অফসেটের জন্য নিচ্ছেন, এটা তো আসলে আপনার কোনো কাজে লাগতেছে না, তো এটা রেন্ডারে আপনার দরকার নাই, আপনি একটা কাজ করলেন এখান থেকে ডিলিট করে দিলেন, আপনার সবগুলোই চলে গেল, শুধু প্রথম অবজেক্টটা আছে। আবার কন্ট্রোল জেড করে নিয়ে আসলাম, এখন এটা থাকবে না কিন্তু বাকি সবগুলো থাকবে। এটা আমরা করব কিভাবে? তো এর জন্য আমরা একটা গাছ তৈরি করি, তাহলে বুঝতে পারবেন। তো এরপর আমরা আবার সবগুলো সিলেক্ট করতেছি, কিবোর্ড থেকে ডিলিট করে দিচ্ছি, শিফট প্রেস করি। আমরা যেহেতু একটা গাছ করব, আমরা আবার অন্য একটা অবজেক্ট নেই, এখান থেকে ধরুন আমরা একটা কি নিব, কোণ নেই। তো কোণ নেওয়ার পরে এটা আমরা একটু উপরের দিকে তুলি, উপরের দিকে তোলার পরে আমরা ট্যাব প্রেস করি, ট্যাব প্রেস করে এডিট মোডে চলে গেলাম। দেন আমরা এখান থেকে ফেসটা সিলেক্ট করব, আমরা এখান থেকে ফেসে চলে যাই, এখান থেকে ফেসটা সিলেক্ট করি, আমরা এটাকে একটু স্কেল করি। স্কেল করার জন্য কিবোর্ড থেকে এস প্রেস করব, একটু স্কেল করে মনে করুন এতটুকু, ওকে ফাইন রাখলাম। তো রাখার পরে এটাতে এখন আমরা অ্যারে টুল অ্যাপ্লাই করব, আমরা এখান থেকে মডিফায়ারে চলে যাব, দেন অ্যারে টুলটা অ্যাপ্লাই করে দিলাম। দুইটা আমাদের এখানে 2 আছে, এই কারণে দুইটা নিয়ে নিচ্ছে। আমরা ধরুন এখানে 6টা নেই, বাইরে একটা ক্লিক করে 6টা নিয়ে নিলাম। তো আমাদের এখন অবজেক্ট অফসেটটা নিতে হবে, দেখবেন অনেক সহজে গাছটা তৈরি হয়ে গেছে। তো আমরা এখান থেকে আমরা রিলেটিভ অফসেটটা উঠা দেই, দেন এখান থেকে আমরা অবজেক্ট অফসেটটা ওপেন করি, কোনো কাজ হচ্ছে না কারণ অবজেক্টের জন্য কিছু নিয়ে আসি নেই। এখন আমাদেরকে এমন একটা জিনিস নিয়ে আসতে হবে যেটা আসলে দেখা যাবে না, মানে রেন্ডারে দেখা যাবে না, এমন একটা কিছু নিয়ে আসতে হবে, এমটি টাইপ। তো আমরা কিবোর্ড থেকে শিফট প্রেস করব, প্রেস করার পরে আমরা এখানে অবজেক্টগুলো দেখতে পাইতেছি, এর কারণ হচ্ছে আমরা এখন এডিট মোডে আছি, আমরা ট্যাব প্রেস করে অবজেক্ট মোডে চলে আসবো।
এখন আমরা কিবোর্ড থেকে শিফট অ্যাপ প্রেস করলে আপনারা এখানে নিচে আসতে দেখবেন যে এই যে এমটি মানে কিছু নাই, খালি, যেটা রেন্ডারে শো করবে না। আমরা এখান থেকে প্লেন অ্যাক্সিস একটা নিয়ে নিতেছি এমটির। তো আমরা এখান থেকে প্লেন অ্যাক্সিস একটা প্রেস করতেছি। প্রেস করার পরে আমাদের প্লেন অ্যাক্সিসটা যেখানে নিচে চলে আসলো, কিছু দেখা যাইতেছে না, কিন্তু এখানে একটা অ্যাক্সিস আছে এটাকে আমরা অবজেক্ট অফসেট বানাবো, যেটার সাপেক্ষে আমরা কাজ করব। তো এটাকে আমরা এখন চিনে দেই। তো চিনে দেওয়ার জন্য আমরা আমাদের অবজেক্টে সিলেক্ট করলাম, দেন এখানে আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে যে এমটি আসছে, এমটিতে আমরা সিলেক্ট করলেই এটা চিনে গেল। নিচের দিকে কাজ করতেছে কারণ যেখানে জেড অ্যাক্সিস এখানে আছে। তো আমরা এটাকে সামনে একটা মাইনাস দিয়ে দিলে এটা উপরের দিকে উঠে যাবে। এই যে উপরের দিকে উঠে গেল। এখন গাছ তো নিচ থেকে উপরের দিকে সবগুলো সমান পাতা থাকে না, উপরের দিকে একটু চিকন থাকে আর একটু চিকন থাকে। তো আমরা এখন ওই যে আমাদের এমটি টুলটা ব্যবহার করব, অবজেক্ট অফসেটটা ব্যবহার করব, যেটা নিচ থেকে উপরের দিকে সমানভাবে, নিচ থেকে একটু বড়, তার উপরটা আর একটু বড়, তার উপরটা আর একটু বড়, এভাবে যেভাবে কাজ করতেছিল, এখন আমরা নিচ থেকে উপরের দিকে ছোটর দিকে কাজ করব। তো ছোটর দিকে কাজ করার জন্য আমরা এক্স অ্যাক্সিসে প্রথমে ছোট করি, ধরুন এক্স অ্যাক্সিসের দিকে আমরা একটু ছোট করি, আচ্ছা বড় হইতেছে, এদিকে নিয়ে আসি। এক্স অ্যাক্সিসের দিকে আমরা চাপায়া দিলাম, আমরা ওয়াই এর দিকেও চাপাই। আমরা একটা কাজ করি, আমরা এখানে লিখে চাপাই, যেমন 0.68 আছে, তো আমরা 0.8 আরেকটু বড় করে দেই, 0.8, বাইরে একটা ক্লিক করি। একইভাবে ওয়াই এর দিকেও আমরা 0.8 করে দেই, বাইরে একটা ক্লিক করি। আপনারা দেখতে পারতেছেন যে নিচের দিকে উপর পর্যন্ত, নিচেরটা একটু বড়, তার উপরটা আরেকটু বড়। আমরা কিন্তু এমটিতে সিলেক্ট করে এই কাজটা করছি। এখন এটাকে গাছের মতো লাগতেছে না, ঠিক এর কারণ হচ্ছে আমাদের নিচের এটা আরেকটু ছড়ানোর দরকার ছিল। যাই হোক, তারপরও আমরা এখান থেকে যে গ্যাপগুলো আছে, গ্যাপগুলো একটু কমা দেই। আমরা উপরের যে সিলেক্টটা আছে এটা একটু নিচের দিকে নামাই, গ্যাপগুলো কমা দিলে মোটামুটি একটা গাছের একটা শেপ আসছে। আর একটু কমা দিয়ে দেখি, ওকে ফাইন, এতটুকু রাখি। তো আমরা একটা কাজ করি, আমরা এখান থেকে কোণে প্রেস করি। কোণে প্রেস করার পরে ট্যাব প্রেস করে আমরা এডিট মোডে চলে যাই। দেন এখানে ফেসে সিলেক্ট, স্কেল করি অ্যাস, আমরা একটু বাড়ায়া দেই, তাহলে মনে হয় একটু সুন্দর দেখাবে। ওকে, আবার ট্যাব প্রেস করে অবজেক্ট মোডে চলে আসলাম। আবার এমটিতে সিলেক্ট করি, সিলেক্ট করার পরে একটু উপরের দিকে যদি এখন তুলে দেই, ওকে ফাইন। তো আমরা এখন গাছের নিচের অংশটা দিব, এই জন্য এটা একটু সিলেক্ট করি, সিলেক্ট করার পর একটু উপরের দিকে তুলি। ওকে, তো এই জন্য আমরা একটা সিলিন্ডার নিয়ে নেই, কিবোর্ড থেকে শিফট ট্যাব প্রেস করব, এখান থেকে আমরা মেশে চলে যাব, একটা সিলিন্ডার নিয়ে নেই। এটাকে আমরা প্রথমে একটু স্কেল করি, স্কেল করার জন্য এস প্রেস করব, দেন এটাকে একটু ছোট করব, আবার এস প্রেস করে আমরা জেড অ্যাক্সিসে বড় করব। ওকে, এতটুকু রাখতেছি। এখন আমরা একটু নিচের দিকে নামায় দেই এটাকে। ওকে ফাইন, এখন পুরোটা সিলেক্ট করি, দেন এটাকে উপরের দিকে তুলে দেই, পুরোটা সিলেক্ট করে উপরের দিকে তুলে দেই। এটা একটু মনে হয় বেশি বড় হয়ে গেছে, সিলিন্ডারটা আবার একটু সিলেক্ট করি, আমরা এস জেড এর দিকে আবার একটু ছোট করে দেই, বেশি বড় না। ওকে, পুরোটা সিলেক্ট করি, দেন আমরা একটু নিচের দিকে নামায় দেই। আমাদের একটা গাছ তৈরি হয়ে গেল। আমরা এটা সিলেক্ট করে এখন কিবোর্ড থেকে হোম প্রেস করি, সামনে চলে আসলো। এখন পুরোটা সিলেক্ট করা অবস্থায় আমরা কিবোর্ড থেকে শিফট ডি প্রেস করে একটা কপি করে নিচ্ছি। আমরা এক্স এর দিকে চাইতেছি, আমরা কিবোর্ড থেকে এক্স প্রেস করব, ধরুন এক্স এর দিকে এখানে একটা নিয়ে আসলাম। এখন আমরা চাইতেছি যে আমাদের দুই পাশে গাছ হবে আর মাঝখানে একটা হয়তো রাস্তা পরে বানাবো। তো এই জন্য আমরা পুরোটা সিলেক্ট করব, দেন কিবোর্ড থেকে শিফট ডি প্রেস করব। আমরা এখন ওয়াই এর দিকে চাইতেছি, ওয়াই প্রেস করব, এক সমানে গেল। এখন চাইতেছি যে অসংখ্য গাছ এখানে সিরিয়ালে যাবে। আমাদের লাস্টে যে অ্যাকশনটা আছে সেটা বারবার করার জন্য আমরা কিবোর্ড থেকে শিফট আর প্রেস করতে থাকবো, তাহলে আমাদের অনেকগুলা গাছ তৈরি হয়ে গেল। দুই পাশে গাছ, মাঝখানে ধরুন কোন এক সময় আমরা রাস্তা বানাইলাম। আপনারা যখন এগুলো মুভ করবেন তখন আপনারা চেষ্টা করবেন যে পুরোটা ধরে আপনারা সিলেক্ট করার জন্য, কারণ আমি যে প্রথমে একটা ধরে সিলেক্ট করার সাথে সাথে আপনারা দেখতে পারতেছেন যে এটা নষ্ট হয়ে গেছে। আপনাদেরকে একবারে পুরোটা সিলেক্ট করে তারপরে মুভ করতে হবে, মানে পুরোটা ধরুন একবারে পুরোটা সিলেক্ট করে যদি মুভ করেন তাহলে গাছটা একবারে যাবে, কিন্তু একটা সিলেক্ট করে যদি আপনারা মুভ করেন তাহলে কিন্তু এদিক সেদিক হয়ে যাবে। এই জিনিসটা খেয়াল রাখবেন। তো এই তো অবজেক্ট অফসেট নিয়ে এমনি ভিডিওটা বড় হয়ে গেছে এই পর্যন্ত। আমরা পরবর্তী ভিডিওতে মার্জ ইউভিএস ক্যাপস নিয়ে কথা বলবো। থ্যাঙ্কস ফর ওয়াচিং।